Walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু জেডকে স্বপ্নিল। আই হোপ গাইস আপনারা ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি হাফসা মার্টে। এটি হচ্ছে 9 নিউ ইস্কাটন রোডে অবস্থিত, ঢাকা 1200-1000। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি বাইক এক্সপ্লোর করব। এটি হচ্ছে 2019 সালের নিউ একটি বাইক। এটির মডেল হচ্ছে MT-15 ইয়ামাহা ব্র্যান্ডের। তো ভিউয়ার্স, এই বাইকটির ফুল রিভিউ দেখতে আমার সাথে থাকুন এবং আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বাইকটির ফুল রিভিউ দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাইকটির সম্পর্কে যদি কিছু জানতে চান তাহলে আমি ফার্স্টেই বলবো এই বাইকটির আউটলুকটি হচ্ছে অস্থির মানের, কারণ এটার লুকটাই একটু ডিফারেন্ট টাইপের। ইয়েস ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এটার লুকটি। এটি হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলটি এখনই আপনারা সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি এখনই প্রেস করুন, যাতে নতুন আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। হচ্ছে MT-15। ইয়েস ভিউয়ার্স, আমরা যদি এটার ট্যাঙ্কি সম্পর্কে বলতে চাই তাহলে এটার ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে এটার ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 10.2 লিটার। হ্যালো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এটার হ্যান্ডেলবারটি কিন্তু খুবই সুন্দর। ইয়েস ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এটার মিটারটি হচ্ছে ডিজিটাল মিটার। এটি 2019 সালের নতুন একটি বাইক। ইয়েস ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এটার লাইটগুলো। এটার হেডলাইটটা হচ্ছে হেডলাইটটা কিন্তু খুবই সুন্দর। ইয়েস ভিউয়ার্স, এটার মধ্যে আরেকটি জিনিস নতুন অ্যাড করা হয়েছে, এটি হচ্ছে পার্কিং লাইটগুলো আমরা দেখতে পাচ্ছি। আর হ্যাঁ ভিউয়ার্স, আমরা যদি এটার বাইকটির সিসি সম্পর্কে জানতে চাই তাহলে আপনাদেরকে বলবো এটির বাইকটি হচ্ছে 155 সিসির একটি বাইক। আর এটির ইঞ্জিনটি হচ্ছে এটি হচ্ছে কুলিং ইঞ্জিন, যা আগের থেকে অনেক আপডেট করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি ইয়ামাহার। আর এটা কখনো গরম হবে না ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি। আর হ্যাঁ ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আরেকটি জিনিস অ্যাড করা হয়েছে, এটির মধ্যে কিন্তু মনো সাসপেনশন অ্যাড করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের হাইট অনুযায়ী এটা বাড়াতে এবং কমাতে পারবেন ইজিলি। আর হ্যাঁ ভিউয়ার্স, এটা সাইলেন্সারটা আমরা দেখতে পাচ্ছি। সাইলেন্সারটা একটু মোটা, একটু ডিফারেন্ট টাইপের ইউজ করা হয়েছে। সাইলেন্সারটা কিন্তু খুবই সুন্দর এবং ভালো মানে ইউজ করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর হ্যাঁ ভিউয়ার্স, এটা যেহেতু একটি স্পোর্ট বাইক, তার জন্য এটার মধ্যে কিকটা বাদে সেলফ স্টার্টার ইউজ করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। ইয়েস ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি ইয়ামাহা ব্র্যান্ডের এই লোগোটি কিন্তু খুবই ভালো মানের সুন্দর ডিজাইনের ইউজ করা হয়েছে। ইয়েস ভিউয়ার্স, এটি হচ্ছে যেহেতু একটি 55 সিসির বাইক, এটির মধ্যে ডাবল ডিস্ক ইউজ করা হয়েছে। আর এটার ফ্রন্ট সাইডের চাকাটা হচ্ছে ইয়েস ভিউয়ার্স, এটা কিন্তু খুবই ভালো এবং মোটা একটি চাকা ইউজ করা হয়েছে। এটি টায়ার সাইজটি হচ্ছে 110/14। ইয়েস ভিউয়ার্স, এটি হচ্ছে এই পিছনে যে আমরা চাকাটি দেখতে পাচ্ছি এটা কিন্তু খুবই মোটা আমরা দেখতে পাচ্ছি। এটার সাইজ হচ্ছে 114/70। ইয়েস ভিউয়ার্স, আমরা যদি এটার ব্যাক সাইডটা দেখি তাহলে ব্যাক সাইডের লাইটটা হবে LED লাইট আমরা দেখতে পাচ্ছি, যা লুকটাই স্পোর্ট টাইপের, একটু ভাবি টাইপের একটি বাইক। আর লাস্টে যদি আমরা দেখতে চাই তাহলে এটা ইন্ডিকেটর লাইটগুলো হবে এরকম টাইপের আমরা দেখতে পাচ্ছি। ইয়েস ভিউয়ার্স, এটা ডিজিটাল নাম্বার প্লেট লাগানোর সিস্টেম আছে। আর রাত্রেবেলা এটা যাতে নাম্বার প্লেটটা দেখা যায় তার জন্য কিন্তু এখানে একটি লাইট আছে আমরা দেখতে পাচ্ছি, নাম্বার প্লেট লাইটটির মানে ইউজ করা হয়েছে যাতে নাম্বার প্লেটটি ক্লিয়ার দেখা যায় রাত্রেবেলা, তার জন্য এটি ইউজ করা হয়েছে। ইয়েস ভিউয়ার্স, অবশ্যই যদি আমরা এটার মাইলেজ সম্পর্কে জানতে চাই তাহলে আপনাদেরকে আমি বলবো এটা ঢাকার মধ্যে 1 লিটার তেলে মাইলেজ পাওয়া যাবে 30 থেকে 35 কিলোমিটার। ইয়েস ভিউয়ার্স, এটার হাইটটি সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে আপনাদেরকে বলবো এটি হাইটটি হচ্ছে 805 mm আর এটা ওয়েট হচ্ছে 135 কেজি। ইয়েস ভিউয়ার্স, আমরা যদি এটার প্রাইস সম্পর্কে জানতে চাই তাহলে আপনাদেরকে আমি বলবো যেহেতু এটি 2019 সালে নতুন একটি বাইক নতুন এসেছে বাজারে, সেহেতু এটার আউটলুক এবং ডিজাইন এবং মাইলেজ সম্পর্কে বিবেচনা করলে, স্পোর্ট টাইপের বাইকের বিবেচনা করলে এটার প্রাইস দিয়ে দাঁড়াবে, এটির প্রাইস পড়বে 5,30,000 টাকা ফিক্সড। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। আর আপনাদের রিভিউটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত দেখাবো অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।